আজ বানাবো তেল পটকার তরকারি। সেই জন্য এখানে কাটা তেল পটকাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আনিয়ে নিয়েছি আলু, বেগুন, পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা। তো সবার প্রথম কাটা আর পটকাগুলোকে নুন হলুদ মাখিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে, আর তেলগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো সবার প্রথম কাটাগুলো আর পটকাগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। তো আলুর টুকরোগুলো একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনের টুকরোগুলো। তো বেগুনগুলো একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচিগুলো। তো এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন। তো সব কিছু দিয়ে ভালো করে একটু কষাতে হবে। কষানোর পরে আমি যে তেলগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম তো সেগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো তারপরে ভালো করে আবারও কষাতে হবে। এবার কষাতে কষাতে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে যে আমি কাটা আর পটকাগুলো ভেজে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দিতে হবে। তো একটু নাড়ার পরেই আমার আজকে তেল পটকার তরকারি রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। টাটা।